বাহে হালার ফালায় খালি কয় জীবনে কোনোদিন কাম করিয়া খাইতার বানা মাউয়ার পোলারে আইজগো দেখাইয়া দিম কাম কি রে কয় আইজগো 10টা দিন ধরিয়া খালি একসের কানের দ্বারা জ্ঞানর করে ধান কাটা খেতে লাগাইয়া কইছি ওই লোমা মুই লাগাইতে পারমু না। এই কথা কওয়ার লগে লগে ঘরে যত মোর কাপড় চুপুর আছিল সব দেহি উড়ানের মধ্যে মাদ্দারে দিকে গেলাম কি হইছে মায় কয় তোমার বাইতে কোনো জায়গা তুমি দাম রাল্লাহান ঘর বার খাইবা বাপু তোমার বাহাই আলাও করবে না। এই সংসারে কাম করতালে ভাত আছে আনাইলে নাই। পরে বহু চিন্তা ভাবনা করে দেখলাম যে না ঢাকা দামু গিয়া। পরে আবার চিন্তা ভাবনা করলাম ঢাকা তো জীবনে বহুত গেলাম আইলাম একটা চাকরিও ঠিক মতন করতে পারলাম না। মাঝখান দিয়ে যাইয়া আইয়া লঞ্চ ভাড়া দেই ফাও এর পিনে চিন্তা ভাবনা হরলাম কষ্ট হইলো ধান কাটা যাইয়া গুইপা থুই আর নাইলে থা লাগবো না খাইয়া মোর বাহে যে শয়তানের শয়তান না খাইয়া মরিয়ে গেল ওজি গইবে না। আরে সুবহানাল্লাহ এ কি রোজ দেহি একসের বিরমিটার লাহান লাগিয়ে পড়ে গেডিটা মোর খাইয়া যায় এলোমা কতক্ষণ মাথার উপরে রাখুন যায় চাইয়া দাও হালাইলে আবার উঠতে আহে অনেকক্ষণ পর গেডিটা একটু রেহাই পাইছে শিকশিকটা পানি কি গরম এই পানির মধ্যে একটুখানি চা পাতি আর চিনি দিয়ে দিলে ভিআইপি রং চা হইয়া দিবি মরে গেলে পাড়া দেওয়া যায় না পানির মধ্যে পাড়া পড়লেই সেট করিয়া ওঠে পার মধ্যে পশম যা ছিল সব উঠতে গেছে। এখন ধানের বীজ গুলো ক্ষেতের মধ্যে ছড়াই ছিটিয়ে হালামু এই এরপর বিসমিল্লাহ কইয়া শুরু করমু লাগাইন ক্ষেতের মধ্যে লাগাইন না এখনো শুরু করি নাই। এরই মধ্যে ইবলিশ শয়তান আইয়া মনের মধ্যে একসের খোঁচাইতে আছে খালি একসের কইতে আছে আজগো লাগান লাগবো না কালকো লাগাইছি ওরে ইবলিশ শয়তান হালার হালা মোর ডেডি যে মোরে ভাত খাওয়াইবো না লাগাইলে মুই না খাইয়া থাকলে কি তুই হালার ফালা ভাত দিবি। ইবলিশে কয় আরে বেটা তোরে কি মুই লাগাইতে মানা হরছি তোরে মুই কইছি আজগো লাগান লাগবো না কালকো লাগাই কালকো হাঙ্গো দিন আকাশে মেঘ থাকবো ঠান্ডায় ঠান্ডা এককালে পুরো লাগাই হালাবি আর আজগো দেহস না আকাশে জমের রোদ পিঠটা এককালে পুরিয়ে ওঠে কত সুন্দর যুক্তি দেয় ইবলিশ শয়তানে যুক্তি তো কর তা করু আজগো ক্ষেত পুরোটা লাগাই থুই আছে মোটামুটি দুইজনে হোমানে লাগাই না ধরছি ক্ষেতের মাটি হইছে দুনিয়া শক্ত হাতের আঙ্গুল মাঙ্গুল সব ব্যথা হরে আর একসের দুলফা গাছ লাগাইয়া মোটে আগুইতেই পারি না এর মধ্যে আবার হামুকে গেছে হাত কাটটা এখন খালি একসের স্যাত স্যাত করে জলে হৃদয় কয় আমার হাত কাটতে দি বেলাট বাইরে না আরে বেটা রক্ত বাইরে কমে গুনে হাঁস মুরা গরু ছাগল কই তোর একই জীবনে মোর বাপ মা জবা করিয়া খাওয়াইছে যে মোর হাত দিয়ে গলগলাইয়া রক্ত বাইরেইব তাহলে ভাই আমার হাত দিয়ে কি বাইরেছে আরে বেটা মুই প্রতিদিন রং চা খাই সেই রং চাই হাত দিয়ে বাইরেছে যাই হোক অনেকখানি লাগাইন হইছে প্রায় 1 ঘন্টা লাগাইছে অর্ধেক লাগাইন না শেষ হইছে বাকি অর্ধেক এখনো বাহি আছে কতটুকু লাগাই একালে কেদা পানি দিয়ে মাহাজ হইয়া গেছে একই গরম বিলেই মারা গরম পড়ছে ঘামে একালে কলজা মলজা ভিজে গেছে সেই লগে গেঞ্জিও মন্ডায় চাই এখন যাই একটু জিরেই আহি কিন্তু জিরেইতে গেলে সন্ধ্যা হইয়া যাইবে পরে হেসে কথা নিয়ে আবার থাকতে যাইবে সেই লোমা লাগাইতে কাইলে আবার রোদের মধ্যে আহা লাগবে বাপু ওই আকামের দরকার নাই যত কষ্ট কাজ গই লাগাই থুয়ে প্রতিদিন অল্প অল্প একটু রোদে পড়া লাগে মুই তো বছরে একদিন রোদে নামি না সেই চিন্তা করে এই ধান লাগাইতে আইছি খেতে আউলো জৌলো যেমনে পারি গোপনের কাম গুপ্তি আছে কোন রকম ক্ষেতটা পুরো ভর্তার লই হয় সেই এরপর বাপে হালাক পরে কমু যাইয়া দেখতে কি লাগানটা লাগাইছি এই দিনে ধান লাগাইলে দুনিয়ার লাভ আইজগো লাগাইয়া থুইয়াতে যামু আর এককালে 3 মাস পরাইয়া ধান কাটতে নিমু এর মধ্যে আর ক্ষেতের দ্বারা আহা লাগবে না বর্ষাকালের ধান খেতে ঘাস হয় না আর এখানে বেশি পানিও নাই কারণ নদী হইলো দাঁড়ে জোয়ার হইলে পানিতে বিল বুড়িয়ে দেয় আবার ভাড়া হইলে যায় হুগাইয়া হের পিনে এই জমিনে ঘাস হয় না আর প্রচুর পরিমাণে পলিমাটি পড়ে যার কারণে সারও দেওয়া লাগে না খালি একসের লাগাইয়া থুমু 3 মাস পরাইয়া খালি ধান কাটতে লইয়া যাবো আশপাশের যত ক্ষেত আছে সব লাগাই না শেষ খালি বাহি আছে মোগোড়া আলিশা দিতে দিতে লাগাই না হয় না হের পিনে আইজগো জিত করে লাগাইতে আইছি সোজা বরাবর খালি এক পালা আছে এডু কোনো মতে লাগাই নইলে এই এরপর এই বছরের লাগিয়া শেষ এই এরপর যদি আগামী বছর বাইসে থাই তাহলে আবার লাগামু এডু লাগাইতে আর 10 মিনিট লাগবে ফিরে বাদান খাড়া রইছস কা লাগাস না কা তুই কোনো চিন্তা করিস না বাদান 3 মাস পর যাই কালে এই ধান দাওয়া